আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলেই ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর 2 এয়ারপোর্ট বিআরটি লাইন 3 এর বিআরটি স্টেশন এরশাদনগরের স্টেশনে। এই স্টেশনের কাজ চলছে, এখানে কাউন্টার রুমে পিলারের কাজ চলছে, পাশাপাশি কাজ চলছে স্টেশনের আশেপাশে আসা যাওয়ার জন্য ওভারব্রিজ বা এর পিলারের। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গাজীপুর হতে আবদুল্লাহপুর যাওয়ার রাস্তা লম্বা জ্যাম। আজ 8ই ফাল্গুন, মাতৃভাষা দিবস, সরকারি ছুটির দিন, তাও এই রাস্তায় জ্যাম লেগেই আছে। বিআরটি প্রকল্পের কাজ শেষ হওয়া আগ পর্যন্ত যাত্রীদের দুর্ভোগ কমছে না গাজীপুর থেকে এয়ারপোর্ট অথবা আবদুল্লাহপুর যাওয়ার এই রাস্তায়। প্রিয় দর্শক, আমরা আজ এই স্টেশনে কোথায় কী কাজ হচ্ছে, কোন পর্যন্ত কাজ হচ্ছে তার দৃশ্যগুলো আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। আমাদের সাথেই থাকুন।